হচ্ছে মানে অল্প জায়গায় অনেক কবুতর পালা যায়। আর এর মেন সুবিধা কবুতরগুলো উঠতে পারতেছে, আর কবুতরগুলো উড়ার কারণে আপনার কবুতরগুলো সুস্থ আছে। এই ঝুরি পদ্ধতিতে একটা সুবিধা আছে, আপনার বাচ্চাগুলো অনেক সুন্দর হয়, চারিদিক দিয়ে বাতাস পায়, বাচ্চাগুলো গ্রোথ ভালো হয়। আর মেন হচ্ছে অনেকে বলে যে বাচ্চা পোকা নষ্ট করে, ঝুরি পদ্ধতিতে কোনো পোকা লাগবে না এবং কবুতরের কোনো সমস্যা হবে না। আর ঝুরি পদ্ধতি পাইলে খরচ অল্প খরচের মধ্যে অনেক কবুতর পালা যায়। দেখেন কবুতরগুলো সব সুস্থ উঠতেছে, সব কবুতর সুস্থ। কবুতরের সুবিধা অসুবিধার কথা চিন্তা করে প্রায় ৩৫,০০০ টাকা খরচ করে সুন্দর এ ঘর তৈরি করেছেন খোকন। এটা আমি প্রথমে শুরু করেছিলাম ওই দেশি কবুতর দিয়ে আর কি, ৫-৬ জন